গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা ফুজি ল্যাপটপ নিয়ে আসলাম। অনেক পুরাতন বলতে গেলে অনেক পুরাতন। এটার বয়স হবে মিনিমাম 15 থেকে 20 বছর ম্যানুফ্যাকচার। আর এখন আমরা এই ল্যাপটপটা দেখব যে প্রবলেমটা কোথায় এবং ল্যাপটপটা কীভাবে সলভ করা যায়, আমরা সমাধান করার ট্রাই করবো। ল্যাপটপটা নিয়ে আসছি এখন আমরা। তো ল্যাপটপটা ফার্স্টে আপনাদেরকে পয়েন্ট অফ ভিউ থেকে আমি দেখাই নিই প্রত্যেকটা জায়গা, যে আসলে এটার কন্ডিশন এবং এটা কী ব্র্যান্ড অ্যান্ড কী কী কনফিগারেশন দেওয়া আছে। এটার মধ্যে মডেল নাম্বার আছে LH5330, আর প্রোডাক্ট নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখতে পাচ্ছেন। আর পার্ট নাম্বার দেওয়া আছে ডিসি। রেটিং বোল্ট হচ্ছে 19 ভোল্ট, 3.16 এম্পিয়ার। আর এটা হচ্ছে ইলিট বুক এল সিরিজের হচ্ছে ফুজি ফুজিশন ফুজিটসু আচ্ছা, যাই এটা চাইনিজ ব্র্যান্ড গাইজ, দেখতে পাচ্ছেন, মেড ইন চায়না। তো ফুজিটসু লিমিটেড FPCA। তো এটার মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার, অথরাইজ নাম্বার সব কিছু এখানে ইনক্লুডিং করা আছে। তো এখন আমাদের ল্যাপটপের মেন যে প্রবলেমটা সেটা আমরা একটু দেখবো, যে আসলে যে এখানেও লেখা আছে নামটা। তো মেন কথা হচ্ছে এখন আমরা ল্যাপটপটা ওপেন করব, দেখবো ওপেন হয় কি না, দেন কী কী প্রবলেম আছে সব প্রত্যেকটা পয়েন্ট দেখবো। এক নম্বরে ল্যাপটপ ওপেন হচ্ছে না। ওপেন হলে এখানে একটা পাওয়ার LED আসবে, কিবোর্ডে লাইট জ্বলতো। এটার কোনো কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে কোনো লাইট LED জ্বলতেছে না। তো এখন আমাদের এটা যেটা করতে হবে সেটা হচ্ছে ল্যাপটপের পিছনের ব্যাটারি পার্ট আছে, ব্যাটারি পার্টটা খুলবো। তো ব্যাটারি পার্টটা খোলার জন্য আমরা দেখি কি করা যায়। ব্যাটারি পার্টটা খুলবো কিভাবে। তো পার্টই ভেঙে রেখে দিচ্ছে গাইস। তো এটা খোলার মতো সিচুয়েশন তো আমি দেখতেছি না এই পাশে। তো দেখি এই পাশটা খোলা যায় কি না। গাইস, ব্যাটারি তো খুলতে পারতেছি না এটার। তো ব্যাটারি না খুলতে পারলে বুঝবো কীভাবে? ও আচ্ছা, এইভাবে। যাই গাইস, ব্যাটারি কিন্তু খুলে ফেলছি। এখন ব্যাটারিটা দেখবো আমরা কত অ্যাম্পিয়ার আর কী কী কনফিগারেশন আছে এটার মধ্যে। এই হচ্ছে, তো আমি ফার্স্টে একটু জুম করি, আপনাদের জুম করে না দেখালে তো বুঝবেন না। যদিও এটার কনফিগারেশনটা 10.8 ভোল্ট, 4400 অ্যাম্পিয়ার, 48 ওয়াট। ওকে, আর লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি প্যাক। আর আমরা এটা দেখি আউটপুট আর কিছু আছে কি না। এখানে কনফিগারেশন একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে বারকোডের। তো আমরা এখন বেশ দেখতে পাচ্ছি ব্যাটারিটার কত 10.8 ভোল্ট, 4400 অ্যাম্পিয়ার ব্যাটারি। এখন আমরা যদি ব্যাটারিটা হিসাব করি, এখানে কয়টা ব্যাটারি আছে? একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, তিনটা ব্যাটারি, চারটা ব্যাটারি, পাঁচটা ব্যাটারি, ছয়টা, টোটাল 6টা ব্যাটারি আছে। 6টা ব্যাটারিতে এখানে দেখাচ্ছে কত অ্যাম্পিয়ার। এখন এখানে 6টা ব্যাটারিতে দেখাইতেছে 4400 অ্যাম্পিয়ার। 6টা ব্যাটারি যদি আমরা 4400 অ্যাম্পিয়ার দিয়ে ভাগ করি তাহলে আমরা দেখি এটাতে কনফিগারেশন কী দাঁড়ায়। তো আমরা এখন একটা চলে আসলাম একটা ক্যালকুলেটরে। তো আমরা এখন অ্যাম্পিয়ারটা যদি বের করতে চাই, তো অ্যাম্পিয়ারটা বের করব। ফালতু একটা অবস্থায় রয়েছে বেদব। তো এখন আমরা ক্যালকুলেটর হিসাব করব 4400 অ্যাম্পিয়ার, 6টা ব্যাটারি, ঠিক আছে, 4400 অ্যাম্পিয়ার, ঠিক আছে, 4400 অ্যাম্পিয়ার। তো 4400 অ্যাম্পিয়ার আমরা ভাগ দিব 6 দিয়ে, তারপরে বেড়ে যাবে 733 অ্যাম্পিয়ার করে পড়তেছে পার ব্যাটারিতে। তো গাইজ দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে 4400 অ্যাম্পিয়ার আমাদের এখানে শো করতেছে গাইজ। যদি আমরা এখানে দেখি যে 4400 অ্যাম্পিয়ার করে শো করতেছে ব্যাটারিতে, ফুল 10.8 অ্যাম্পিয়ারে। তার মানে হচ্ছে আমরা এখানে পার ব্যাটারি থেকে পাচ্ছি 733 ওয়াট, 33 অ্যাম্পিয়ার, 33 পয়েন্ট, ঠিক আছে, মানে 733.33 অ্যাম্পিয়ার করে পাচ্ছি আমরা এখন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ব্যাটারিতে চেক করব। কি ব্যাটারি তো ভালো না, বুঝতেই পারছি। তো এখন আমরা ব্যাটারিটি সমাপ্তি দিব, মানে এটা এখন লাগাবো, লাগিয়ে চেক করতে পারি, না লাগাতে। তবে আপাতত ব্যাটারি আমরা খুলে রাখি। খুলে রাখার পর একটা জিনিস আমরা চেক করব, সেটা হচ্ছে ব্যাটারিটা খুলে ফেললাম।
ব্যাটারি খোলার কাম শেষ। তো এখন আমরা আরেকটা জিনিস চেক করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই বোর্ডের মধ্যে কি আছে আমরা ওইটাও দেখব। তো গাইজ ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। থ্যাংক ইউ সো মাচ।